সবথেকে বেশি যে জায়গাটা নিয়ে তোমরা চিন্তিত, তার কাট অফ ঠিক কততে হবে? ডাব্লিউবি এসএসসি গ্রুপ ডি এর পরীক্ষা হয়ে গেল গত রবিবার। তারপর থেকে কাট অফ কত আসতে পারে, আনসার কি হতে পারে? আউট অফ 60 কাট অফ হবে নাকি আউট অফ 75 কাট অফ হবে? কেন এই প্রশ্ন? ষাট নম্বরের লিখিত পরীক্ষা হয়েছিল গ্রুপ সি এর ক্ষেত্রে, 40 নম্বরের লিখিত পরীক্ষা হয়েছিল গ্রুপ ডি এর ক্ষেত্রে। তাহলে তার সঙ্গে একাডেমিকের নম্বর তো থাকবেই কাট অফে, কিন্তু অভিজ্ঞতার নম্বর ইন্টারভিউয়ের পরে যুক্ত হবে নাকি এই কাট অফ করার সময়, শর্ট লিস্টেড করার সময় যুক্ত হয়ে যাবে? এই প্রশ্ন তোমাদের সকলের মনে। আরও একটি প্রশ্ন, স্যার টাইপিং টেস্টে ঠিক কতজনকে ডাকবে? গ্রুপ সি এর ইন্টারভিউয়ের আগের আরেকটি ধাপ টাইপিং টেস্ট, সেখানে কতজন ডাক পেতে চলেছে? এবং সব থেকে বড় যে প্রশ্ন সেটা হচ্ছে ফ্রেশার্সদের কতজন ডাক পাবে? ফ্রেশার্সরা আদৌ চাকরি পাবে কিনা, নাকি এই এক্সপিরিয়েন্সের নাম্বার সবাইকে পেছনে ফেলে পুরনোদেরকেই আবার ডবল চাকরি দেবে? রেল হোক বা এসএসসি বা ডাব্লিউবিপিএসসি সহ পশ্চিমবঙ্গের যে কোনো কম্পিটিটিভ এক্সামের আপডেট সবার আগে পেতে এবং সঠিক প্রস্তুতি নিতে এই চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে নাও, না হলে কিন্তু পিছিয়ে পড়তে পারো অন্যদের থেকে। তো চলো দেখে নিই আজকে ঠিক কি বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। দেখো আজকের এই ভিডিও টোটাল 5টা টপিকের উপরে আমি আলোচনা করব। সেটা কি? প্রথম হচ্ছে পরীক্ষা দিয়ে আসার পরের ধাপ কি? দ্বিতীয়ত পরীক্ষার রেজাল্ট ঠিক কবে আসতে পারে? তৃতীয়ত টাইপিং টেস্টে ঠিক কতজন ডাক পেতে চলেছে? চতুর্থত নতুনদের বা ফ্রেশার্সদের চাকরি পাওয়ার সুযোগ কতটুকু? এবং সবথেকে লাস্ট যেটা, কাট অফ ঠিক কত নম্বরের ভিত্তিতে তৈরি হবে? তাহলে আজকের এই 5টি বিষয়কে টার্গেট রেখে আজকের এই ভিডিও। তাহলে চলো এক নজরে দেখে নিই এই নিয়োগের সম্পূর্ণ পথ বা প্রক্রিয়াটা ঠিক কীরকম। সবার প্রথমে থাকবে লিখিত পরীক্ষা, অভিজ্ঞতার নম্বর, একাডেমিক নম্বর। সেটা নিয়ে আমাদের একটা ফিল্টারিং হবে, যেখানে মোটামুটি গ্রুপ সি এর ক্ষেত্রে একটা কাট অফ বেরোবে, যেটা স্কিল টেস্ট হবে বা ইন্টারভিউয়ের দিকে যাবে। তো আরও ইন ডিটেলস বলবো, পুরো ভিডিওটার মধ্যে একটু সঙ্গে থাকতে হবে আমাদেরকে। তো সবার প্রথমেই জানিয়ে রাখি যে গ্রুপ সি এখানে টোটাল 100 নম্বরের ওপর লাস্ট যে মেধা তালিকাটা সেটা আসবে। তার মধ্যে লিখিত পরীক্ষা 60 নম্বর, একাডেমিক 10 নম্বর এবং অভিজ্ঞতার 5 নম্বর। ক্লিয়ার? তারপরে থাকবে কম্পিউটার টেস্ট 15 নম্বর এবং ইন্টারভিউ 10 নম্বর। এই হচ্ছে টোটাল 5টা ভাগে 100 নম্বরটাকে ভাগ করা হয়েছে গ্রুপ সি এর ক্ষেত্রে। এবার তোমাদের মনে প্রশ্ন, স্যার লিখিত পরীক্ষাটা বুঝে গেছি, অভিজ্ঞতার নম্বর বুঝে গেছি, এই একাডেমিক 10 কে কত পাবে? তাহলে চলো এক ঝলকে দেখে নিই যে একাডেমিক নাম্বার বা স্কোর বিভাজন ঠিক কী করে হবে। তোমার যদি মাধ্যমিকে ফার্স্ট ক্লাস থাকে বা ফার্স্ট ডিভিশন থাকে তাহলে তুমি 10-এ 10 পাবে। ঠিক আছে? তুমি যদি স্টার মার্ক পাও, যাই পাও, যত বেশিই পাও, তুমি কিন্তু এটা 10-এ 10ই পাবে। যদি তোমার সেকেন্ড ডিভিশন থাকে তাহলে তুমি 10-এর মধ্যে 8 পাবে। ক্লিয়ার? তুমি যদি সেকেন্ড ডিভিশনে পাস করে থাকো তাহলে 8 পাবে। আর যদি তোমার সেকেন্ড ডিভিশনের কম নাম্বার, থার্ড ডিভিশন বা শুধু পাস থাকে, ঠিক আছে, মানে সেকেন্ড ডিভিশনের থেকে 1 নাম্বার কম থাকলেও তুমি কিন্তু 6 নাম্বার পাবে। আশা করি বুঝতে পারছো স্কুল ফাইনাল পরীক্ষা বা মাধ্যমিক পরীক্ষার নাম্বারের গুরুত্বটা কোথায়। ছোটবেলায় বাবা মা খুব বলতো, আরে ভালো করে পড়, এই নাম্বারটা জীবনের সব জায়গায় কাজে লাগবে। আশা করি ফিল করতে পারছো। ঠিক আছে? তো নেক্সট যেটা, সেটা কি, এই যে কাট অফ কিভাবে নির্ধারিত হবে, তোমাদের সব থেকে বেশি আসা প্রশ্ন। ঠিক আছে? কাট অফ। তো সবার প্রথমে গ্রুপ সি এর ক্ষেত্রে আলোচনা করি। গ্রুপ সি এর লিখিত পরীক্ষা ছিল 60 নম্বর, সেটা থাকবে। তার সঙ্গে শিক্ষাগত যোগ্যতা বা একাডেমিক 10 নম্বর যুক্ত হবে এবং তার পাশাপাশি অভিজ্ঞতার 5 নম্বর। যারা পুরনোরা অ্যাপ্লাই করেছে সেই অভিজ্ঞতার 5 নম্বর যুক্ত হবে। টোটাল 60 + 10 70 + 5 আউট অফ 75 কাট অফ লিস্ট আসবে। হ্যাঁ, একদম ঠিক শুনেছ। টাইপিং টেস্টের আগে
তোমাদের যে কাট অফ লিস্টটা আসবে সেটা 75-এর মধ্যে আসবে। এবার যারা ফ্রেশার্সরা আছো তারা খুব যুক্তিযুক্তভাবে এই প্রশ্নটা আমার কাছে করবে, স্যার আপনি বলুন তো এটা কি ঠিক হলো? আমরা তো কম্পিটিশনটা করলাম 60+10 70-এ, অথচ আমাদের কাট অফ আসছে আউট অফ 75। আমি জানি এই কষ্ট আমার মধ্যেও আছে, কিন্তু কি করবে বলো, পশ্চিমবঙ্গের পরিস্থিতি তাই তো এটা, ঠিক আছে। আর সব থেকে বড় কথা, আজকে যদি এই 26,000 নিয়োগটা বাতিল না হতো তাহলে হয়তো এই গ্রুপ সিডির পরীক্ষাটাই হতো না। তুমি কি আমার সাথে একমত? ঠিক আছে। তবে যারা এই 5 নম্বরের অভিজ্ঞতা নিয়ে খুব চিন্তিত, যারা ভাবছো এই যে 5 নম্বরটা দিয়ে আলটিমেটলি ফ্রেশার্সরা চাকরি পাবে না, আমি বলছি ভুল ভাবছো। কারণ এটা কিন্তু এসএলএসটি নয়। এসএলএসটির ক্ষেত্রে এই যে 10 নম্বরের অভিজ্ঞতা, সেখানে আবার 5 না 10 ছিল, সেটা খুব ব্যাড এফেক্ট ফেলেছে বিশেষ করে 11-12-এর ক্ষেত্রে। কিন্তু গ্রুপ সি বা গ্রুপ ডি এর ক্ষেত্রে অতটাও ব্যাড ইম্প্যাক্ট পড়বে না ফ্রেশার্সদের জন্য। কারণ যদি দেখি সব থেকে বেশি অযোগ্য কিন্তু এই সেক্টরেই বেরিয়েছে, সেটা কত এবং নতুনদের সুযোগটা কত সবটা বলবো, একটু জুড়ে থাকতে হবে। দেখো যুক্তি দিয়ে কথা বলবো, উইদাউট মানে একটা যা কিছু ইচ্ছে একটা বলে দিলাম, যুক্তি ছাড়া কথাবার্তা বলে দিলাম সেটা বলবো না। এবার আসি গ্রুপ সি এর স্কিল টেস্ট বা টাইপিং টেস্ট, ঠিক আছে। দেখো এখানে কম্পিউটার টেস্ট বা টাইপিং টেস্টের জন্য 15 নাম্বার আছে, ঠিক আছে। তো এই 15 নম্বর স্কিল টেস্ট যেখানে টাইপিং স্পিড তোমার দেখা হবে, ঠিক আছে। সেটা কি না, তুমি যদি ইংরেজিতে টাইপিং করো তাহলে 20 WPM 10 মিনিটে 200টা শব্দ টাইপ করার ক্ষমতা তোমাকে থাকতে হবে। 10 মিনিটে 200টা শব্দ ইংরেজি ওয়ার্ড তোমাকে টাইপ করতে হবে। 10 মিনিট মানে অনেক সময়, তবে উইদাউট প্র্যাকটিস কিন্তু এটা সম্ভব না। কারণ যা ইচ্ছা টাইপ করলে হবে না, টাইপটা হতে হবে নির্ভুল। তার জন্যে কিবোর্ডটা কিভাবে তোমার ফিঙ্গারিংটা হবে, কিবোর্ডের কোথায় তোমাকে আঙুলটা বসাতে হবে, কিভাবে প্র্যাকটিস করতে হবে, কিভাবে এগোতে হবে এই দিনটার জন্যে, সেটারও কিন্তু একটা সায়েন্টিফিক প্রসেস আছে, সেটা তোমাকে শিখতে হবে, জানতে হবে। তোমরা যদি বলো যে স্যার সেটা নিয়ে আপনি আমাদেরকে গাইড করুন, তাহলে অবশ্যই কমেন্ট করবে, আমি তোমাদের জন্যে সেই ভিডিও কিন্তু নিয়ে চলে আসব। আর যদি তুমি বাংলা টাইপিং দেখাতে চাও তাহলে তোমাকে 10টি ওয়ার্ড পার মিনিটে, অর্থাৎ 10 মিনিটে 100টি শব্দ টাইপিং করার ক্ষমতা রাখতে হবে। 10 মিনিটে 100টা বাংলা শব্দ নির্ভুলভাবে টাইপ করবার ক্ষমতা তোমাকে রাখতে হবে। তো এটা হচ্ছে টাইপিং টেস্টের একটা ওভারভিউ। টাইপিং টেস্ট ঠিক কিভাবে নেওয়া হয়, কি দেখা হয়, এখন থেকে কিভাবে প্র্যাকটিস করতে হবে, যদি তোমার জানার আগ্রহ থাকে কমেন্ট করবে। প্রত্যেককে বলছি কমেন্ট করবে। যদি খুব বেশি কমেন্ট আসে আমি অবশ্যই তোমাদের কাছে সেটা ইন ডিটেলস ভিডিও নিয়ে আসব, ঠিক আছে। নেক্সট কি, নতুনদের সুযোগ ঠিক কতটা এবং টাইপিং টেস্টে ঠিক কতজন সুযোগ পাবে, সেখানে কি আদৌ নতুনরা সুযোগ পাবে? যারা যারা এই প্রশ্নটা বারবার করছো তারা খুব মন দিয়ে এই অংশটুকু শুনবে। দেখো সবার আগে আসি মোট শূন্যপদ গ্রুপ সিতে 2987, পুরনো প্রার্থীর সংখ্যা 1707 জন, তার মধ্যে অলরেডি অ্যাপ্লাই করতে পারেনি অযোগ্যের সংখ্যা 1126 জন। ভাই কে আর বেঁচে থাকলো 581 জন। তার মানে ফ্রেশার্সরা এখানে সুযোগ পাবে, 2406 জন চাকরি পাবে। 2406 জন। ওই যে বলছিলাম না, তোমরা বলছিলে যে 75-এর মধ্যে কাট অফ আসবে, এই 75-এর মধ্যে কাট অফ আসবে, ঠিক আছে। সেই কাট অফ কতজনের জন্যে? 581 জনের জন্যে, ঠিক আছে। বাকিদের তো আউট অফ 70, এরা কেউ কিন্তু এই এতজন 2406 জন যারা চাকরি পাবে তাদের কারোর কাছেই কিন্তু 5 নম্বরের অ্যাডভান্টেজ নেই, কারণ তারা সবাই ফ্রেশার্স। তাহলে তুমি তুল্যমূল্য বিচার করে দেখো, যেটা তোমাদের সবার মধ্যে একটা ভয় ধরিয়ে দেওয়ার চেষ্টা চলছে যে এখানে ফ্রেশার্সরা চাকরি পাবে না, পরিসংখ্যান সেটা বলছে না, ক্যালকুলেশন সেটা বলছে না, বাস্তব পরিস্থিতি সেরকম নয়। বাস্তব পরিস্থিতি কি, মোটামুটি যতজন পুরনো চাকরি পাবে
তার প্রায় 4 থেকে 5 গুণ সংখ্যক ছেলে মেয়ে ফ্রেশার্স চাকরি পাবে গ্রুপ সিতে। ঠিক আছে, এবার প্রশ্ন, স্যার কতজন টাইপিং এ ডাক পাবে? দেখো, গেজেট এক কথা বলছে, আর আমি যদি দেখি চারিদিকে যে গুঞ্জন শোনা যাচ্ছে, আনঅফিসিয়াল বিভিন্ন সূত্র মারফত যে খবর পাওয়া যাচ্ছে, সেটা আলাদা কথা বলছে। তো ঠিক কি হতে পারে আমি সেটা তোমাদের সঙ্গে একটু আলোচনা করি। দেখো, বলা হচ্ছে যে যত সংখ্যক সিট আছে তার প্রায় 5 গুণ 5x টাইপিং টেস্টে ডাক পাবে, তার 5 গুণ টাইপিং টেস্টে ডাক পাবে। যদি সেটা হয় তাহলে এই 2989টি শূন্য পদের জন্য প্রায় 14,945 জন, আবারও কি বলছি, 14,945 জন প্রার্থী স্কিল টেস্ট বা টাইপিং টেস্টের জন্য ডাক পাবে। সেখান থেকে এই যে শূন্য পদ, তার 2x অর্থাৎ দ্বিগুণ সংখ্যক পরীক্ষার্থী সিলেক্টেড হবে ফর ইন্টারভিউ। এটা সূত্র মারফত খবর। কিন্তু আমরা যদি অফিসিয়াল গেজেট দেখি, সেই গেজেটে কিন্তু বলা আছে, লেখা আছে, বা সেটা পড়লে যেটা ধারণা করা যাচ্ছে সেটা কি, সেটা হচ্ছে এই যে আউট অফ 75 যে কাট অফ আসবে, সেই কাট অফে টোটাল যে শূন্য পদ তার দ্বিগুণ 2x ছেলে মেয়েকে ডাকা হবে। কিসের জন্যে? ইন্টারভিউ অ্যান্ড স্কিল টেস্ট, টাইপিং টেস্ট এবং ইন্টারভিউয়ের জন্যে। বোঝাতে পারছি তো? ঠিক কি হতে চলেছে আশা করছি কিছুদিনের মধ্যেই সেটা স্পষ্ট হয়ে যাবে, এবং সবার আগে সেটা আমরা তোমাদেরকে জানাবো। তবে এখনো পর্যন্ত যে খবরটা সব থেকে বেশি জোরালো সেটা হচ্ছে, আগে একটি আউট অফ 75 কাট অফ লিস্ট বেরোবে, তারপর স্কিল টেস্ট হবে, সেখান থেকে আবার একটা লিস্ট বেরোবে কারা কারা ইন্টারভিউয়ের জন্য ডাক পেল, এবং সেই দ্বিগুণ সংখ্যক প্রার্থীর ইন্টারভিউ নিয়ে যেখান থেকে 2,989 জন সিলেক্টেড হবে। তাহলে টাইপিং টেস্টে মোটামুটি 15,000 প্রার্থী ডাক পেতে চলেছে। তাই যারা যারা মনে করছো যে কাট অফ তোমার ক্লিয়ার হয়ে যাবে, বা এক্সপেক্টেড কাট অফের ভিডিও দেখেছো, নিজের প্রশ্ন উত্তর মিলিয়েছো, আশা রাখছো তুমি ডাক পাবে, তারা কিন্তু এখন থেকে সবার প্রথমে টাইপিং টেস্ট ক্লিয়ার করবার জন্যে প্রস্তুতি শুরু করে দাও। কারণ ওটা কিন্তু খুব খুব জরুরি। জিনিসটাকে যতটা মানে একদম লাইটলি নিচ্ছ, বিষয়টা একেবারেই ততটা লাইট নয়। কারণ ওই স্কিল টেস্টই তোমাকে কিন্তু ইন্টারভিউয়ের দোরগোড়ায় নিয়ে যাবে। ঠিক আছে, বোঝাতে পারলাম? তো গ্রুপ সি নিয়ে অনেক কথা হলো, এবার গ্রুপ ডি এর জন্য আসি। 50 নম্বরের সমীকরণ। এখানে যদি দেখা যায় 40 নম্বর লিখিত পরীক্ষা, 5 নম্বর মৌখিক বা ইন্টারভিউ, 5 নম্বর অভিজ্ঞতার, কারণ এখানে কোনো টাইপিং টেস্ট নেই। ঠিক আছে, তো জানিয়ে রাখি এখানেও যে কাট অফটা বেরোবে সেটা কিন্তু অভিজ্ঞতার নম্বর নিয়েই বেরোবে। ঠিক আছে, অর্থাৎ আউট অফ 45 কাট অফ আসবে। ঠিক আছে স্যার, কোথা থেকে কথা বলছেন? এটা কি গেজেটে লেখা আছে? এটা আমি আগের অভিজ্ঞতা থেকে বলছি। এসএলএসটির যে টিচার নিয়োগ হলো সেখানে আমরা দেখেছি যখন কাট অফ লিস্ট বেরোলো সেখানে কিন্তু অভিজ্ঞতার নম্বরটা যোগ করেই বেরিয়েছিল। তো এখানেও তার অন্যথা হবে না, এটাই মনে করা হচ্ছে। ঠিক আছে, তো এই হলো পুরো বিষয়। এরপর আসি যে নতুনদের সুযোগ কতটা গ্রুপ ডি এর ক্ষেত্রে। আমরা প্রথমে আলোচনা করেছিলাম গ্রুপ সি, এবার আসবো গ্রুপ ডি। ঠিক আছে, তো গ্রুপ ডি এর ক্ষেত্রে টোটাল শূন্যপদ 5,488। ঠিক আছে, পুরনো প্রার্থীর সংখ্যা 5,199। এই সংখ্যাটা দেখে খুব স্বাভাবিক মনে হলো আমাদের আর হবে না, ফ্রেশার্সরা শেষ। কিন্তু ব্যাপারটা সেরকম নয়, কারণ এর মধ্যে একেবারে টেন্টেড ক্যান্ডিডেট 2,376 জন, এবং নন টেন্ডেড, ঠিক আছে, যারা টেন্টেড নয়, পরীক্ষায় বসতে পেরেছে, এরকম পুরনো যোগ্য প্রার্থীর সংখ্যা 2,823 জন। ঠিক আছে, তো আমি যদি এই শূন্য পদ থেকে ধরে নিই যে 2,823 জন প্রত্যেকেই কম্পিটিশনে এগিয়ে থাকবে এবং চাকরি পাবে, তাহলেও নতুনদের জন্য সিট পড়ে আছে 2,665টা। কতগুলো? 2,665টা। এবার যেহেতু এখানে কোনো রকম টাইপিং টেস্ট নেই, সরাসরি ইন্টারভিউয়ে ডাকা হবে, তাই এখানে কিন্তু প্রায় মোটামুটি ধরো 5,488, তো মোটামুটি এখানে
10 থেকে 12,000 ক্যান্ডিডেটকে, মানে দ্বিগুণ ক্যান্ডিডেটকে ইন্টারভিউতে ডাকা হবে। স্যার এখানে কেন 5 গুণ হলো না? কারণ এখানে কোনো স্কিল টেস্টের প্রভিশন নেই। ঠিক আছে, বোঝাতে পারছি? গ্রুপ সি এর ক্ষেত্রে যেমন একটা কম্পিউটার টেস্ট বা টাইপিং টেস্টের একটা জায়গা আছে, গ্রুপ ডি এর ক্ষেত্রে কিন্তু সেরকম কোনো জায়গা নেই। তাই এখানে দ্বিগুণ ছাত্রছাত্রী কিন্তু ইন্টারভিউতে ডাক পাবে। যতটা শূন্যপদ, তো শূন্যপদ আছে 5,400, ধরে নিলাম 5,500, দ্বিগুণ মানে মোটামুটি 11,000, 10,976 জন, 10,976 জন এখানে কিন্তু ইন্টারভিউয়ের জন্য ডাক পেতে চলেছে। তো একটা কথাই বলবো, যারা দীর্ঘদিন ধরে গ্রুপ সি গ্রুপ ডির জন্য প্রস্তুতি নিয়েছো এবং মনে করছো যে কাট অফটা তোমার ক্লিয়ার হবে, তারা কিন্তু এখন থেকে গ্রুপ সি যদি টার্গেট হয় অবশ্যই টাইপিং টেস্ট প্লাস ইন্টারভিউ, আর গ্রুপ ডি যদি তোমার টার্গেট হয় তাহলে শুধু ইন্টারভিউয়ের জন্য প্রস্তুতিটা শুরু করো। ঠিক আছে, মনে রেখো শেষ ধাপে তীরে এসে যেন তরি না ডোবে, নদীর পাড়ে ওঠার সময় যেন পাটা পিছলে না যায়, তাই প্রস্তুতিটা সঠিক হওয়া প্রয়োজন। তাহলে চলো এক নজরে গ্রুপ সি এবং গ্রুপ ডি এর পুরো জিনিসটা একবার দেখে নিই। তো যদি দেখা যায় প্যারামিটার, সেটা কি সর্বমোট নাম্বার কত, গ্রুপ সি 100, গ্রুপ ডি 50, কাট অফ কতর মধ্যে হবে, 75-এর মধ্যে হবে গ্রুপ সিতে, গ্রুপ ডিতে আউট অফ 45 হবে। সেখানে ফ্রেশার্সরা অবশ্যই 5 নাম্বার করে পিছিয়ে আছে, এটা একদম সত্যি কথা, কিন্তু তারপরেও প্রচুর ফ্রেশার্স চাকরি পাবে। গ্রুপ সি এ যতজন মানে পুরনো ক্যান্ডিডেট পাবে তার প্রায় 5 গুণ, 4 থেকে 5 গুণ সংখ্যক ক্যান্ডিডেট কিন্তু ফ্রেশার্সরা চাকরি পাবে 5 নম্বর পিছিয়ে থাকার পরেও। ঠিক আছে, এরপর কি একাডেমিক কত নম্বর, এখানে 10 নম্বর। ঠিক আছে, গ্রুপ ডি এর ক্ষেত্রে একাডেমিক প্রযোজ্য নয়। স্কিল টেস্টের জন্য কত নম্বর আছে না, স্কিল টেস্ট বা কম্পিউটার টাইপিং এর জন্য 15 নম্বর আছে গ্রুপ সি এর ক্ষেত্রে, গ্রুপ ডিতে এরকম কোনো ব্যাপার নেই। ডাক পাওয়ার অনুপাত, ঠিক আছে, মানে এই স্কিল টেস্ট হওয়ার পরে ইন্টারভিউয়ে ডাক পাবে, মানে যারা স্কিল টেস্টে পাস করবে ইন্টারভিউয়ে ডাক পাবে 1:2, অর্থাৎ একটা সিটের জন্য 2 জন, এবং গ্রুপ ডি এর ক্ষেত্রেও 1:2। তাহলে কি হলো, এই সব কিছুর পর এখানে ডাক পাবে 1:5, এটা পাস করার পর ইন্টারভিউয়ে ডাক পাবে 1:2। বাট এখানে যেহেতু স্কিল টেস্ট নেই সেই জন্যে 1:2, অর্থাৎ দ্বিগুণ সংখ্যক প্রার্থী কিন্তু ডাক পেতে চলেছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো যে গ্রুপ সি বা গ্রুপ ডি এ কাট অফ কতর মধ্যে হতে চলেছে। জানিয়ে রাখি গ্রুপ সি গ্রুপ ডি এর কাট অফ কতর মধ্যে হতে চলেছে। এবার তোমরা যারা এই টাইপিংটা শিখতে চাইছো একেবারে সাইন্টিফিকভাবে, ঠিক আছে, তাদের জন্য বিএসএসসিআই নিয়ে চলে এসছে দ্য আলটিমেট টাইপিং গাইডেন্স। কত টাকাতে, কত টাকাতে, মাত্র 99 টাকা। দেখতে পাচ্ছ নিশ্চয়ই, মাত্র 99 টাকা, মাত্র 99 টাকাতে তোমরা এটা পেয়ে যাবে। কি করতে হবে, বিএসএসসিআই ডিজিটাল লার্নিং অ্যাপ, এই অ্যাপটা তোমাদের ফোনে ইনস্টল করতে হবে। পেড ব্যাচে গিয়ে তোমরা টাইপ করবে, সার্চ করবে টাইপিং লিখে, করলেই তোমার কাছে এই কোর্সটা শো করবে, তুমি গিয়ে পারচেস করে নেবে। পারচেস করার সময় হয়তো তোমাকে দেখাবে এটার দাম ওই 105 টাকা মতো। তুমি আমার কুপন কোড YT101 এই কুপন কোড দিয়ে এখনই অ্যাপ্লাই করো, তোমার কাছে এই কোর্সটা মাত্র 99-এ চলে আসবে। অনলাইনে পেমেন্ট করো, টোটাল 10টা ক্লাস পাবে। 10টা ক্লাসে টাইপিং 0 থেকে হিরো, একেবারে ধরে ধরে কিবোর্ড ধরে খুব সাইন্টিফিকভাবে আমরা পুরো টাইপিং কোর্সটা তোমাদের জন্য লঞ্চ করেছি। পুরোটাই ভিওডি কোর্স, 6 মাস অ্যাক্সেস থাকবে। তুমি যতবার ইচ্ছা দেখো, দেখতে দেখতে প্র্যাকটিস যাতে করতে পারো, নিজের ইচ্ছে মতো নিজের টাইপিং স্কিলকে আপগ্রেড করতে পারো, সেজন্যই কিন্তু আমরা এই জিনিসটা নিয়ে এসেছি। এবার যারা টাইপিং টেস্ট ঠিক কী হয়, টাইপিং টেস্ট কোন সফটওয়্যারে নেয়, টাইপিং টেস্ট কতক্ষণের হবে, টাইপিং টেস্ট আমি কিভাবে দেব, আগে যারা পরীক্ষা দিয়েছে কিভাবে দিয়েছে, এটার ইন ডিটেলস জানতে চাও তারা অবশ্যই কমেন্ট করবে। টাইপিং টেস্ট সম্পর্কে জানতে চাই, তারা প্রত্যেকে কমেন্ট করবে স্যার টাইপিং টেস্ট সম্পর্কে জানতে চাই। যদি কমেন্ট বেশি হয়, অন্তত 100টার ওপরে কমেন্ট হয়, আমি সঙ্গে সঙ্গে তোমাদের জন্য ইন ডিটেলস ভিডিও নিয়ে চলে আসব।
তাতে যদি এই ভিডিও পাবলিশ করার 1 ঘন্টার মধ্যে 100টা টাইপিংয়ের কমেন্ট আসছে, তাহলে আমি সাথে সাথে লাইভে এসে তোমাদের জন্যে টাইপিং টেস্ট ঠিক কিভাবে নেবে সরকার বা গ্রুপ সি এর ক্ষেত্রে পুরোটা একেবারে জলের মতো পরিষ্কার করে দেবো। সো দায়িত্ব তোমার। ক্লিয়ার? বন্ধুদের সাথে শেয়ার করো, তাদেরকেও বলো কমেন্টে গিয়ে টাইপিং টেস্ট সম্পর্কে জানতে চাই লিখতে, যাতে খুব তাড়াতাড়ি তোমাদের জন্য ভিডিওটা আনতে পারি। তো কেমন লাগলো আজকের এই পুরো ইনফরমেশন? যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, একবার কমেন্টে নিজের মতামত জানিয়ে দিও। আর যদি তুমি এটা ফেসবুক থেকে দেখছো তাহলে অবশ্যই ফলো করে রেখো, লাইক করে দিও, আর কমেন্ট তো অবশ্যই করবে। ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই। পড়তে থাকো, লড়তে থাকো, নিজের জীবন গড়তে থাকো। ধন্যবাদ।